স্পেশাল ট্রেনটা তৈরি যেটার টিকিট কেটেছি। প্রথমবার আমি কাশ্মীরের ঘরোয়া অরিজিনাল খাবার খাবো এবং কাশ্মীরি ফ্যামিলি দেখবো আর আপনাদেরকেও দেখাবো। তো এই হচ্ছে কাশ্মীরের ঘরের ডিজাইন। এটা আসলে আর্মি বেস ক্যাম্প আর সবথেকে ইম্পর্টেন্ট ক্যাম্প। এই যে এখানে ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগানো আছে, এটা আমার মায়ের খুব শখ। আমার মা চায় যে এভাবে সাজিয়ে রাখবে দেওয়ালে। मेरा हाथ में थोड़ा ठंडा है मेरा हाथ। কিছু একটা প্রবলেম হলে পুরো কাশ্মীর জম্মুর নেটওয়ার্ক উড়িয়ে দিলে ও আমাদের খাবার এসে গেছে ভাই। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে ইলেকট্রিক কম্বল দেওয়া হচ্ছে। What is the purpose of this one actually? Nobody will explain. Okay. I will tell you. Okay. ও ভাই কাশ্মীরের কিন্তু উডেন পেলিং। নুন চা দেওয়া হয়েছে আমাদেরকে এবং নুন চায়ের সাথে আলাদা আলাদা জিনিস। নমস্কার বাঙালি বন্ধুরা, আমি রাফিকিয়া আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল যাযাবর ব্লগস। লাস্টের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি দাঁড়িয়ে আছি বানিহাল রেলওয়ে স্টেশনে। আমার মানে জিভ হয়ে যাচ্ছে, তো আমার ভয়েস কীরকম আসবে জানি না। এখানে প্রচুর ঠান্ডা, আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর এখনও আমি জম্মুর লাস্ট পয়েন্টে দাঁড়িয়ে আছি, কারণ আমরা যাবো এই ট্রেনটায়। ঠিক আছে, এটা হচ্ছে ইভি কোচ। এই কোচটা কিন্তু বন্ধ, বাকি ওখানে লোকাল কোচ আছে, মানে ওইখানটা করে আলাদা কোচ আছে ওইটা। এবং এইখানে শেষের দিকে, ঠিক আছে, ওই শেষের দিকে ওইগুলো কিন্তু খোলা আছে। ওইগুলোতে টাইমের আগে কিন্তু আপনারা ভিতরে ঢুকে দেখতে পারেন। কিন্তু এই যে কোচটা, ঠিক আছে, এই কোচটা স্পেশাল, একদম লক করা আছে, কারণ এর ভিতরে সিটগুলো খুব ভালো। ঠিক আছে, তো সেই হিসাবে আর ওখানে বসেছিলাম। এখানকার গার্ড বা আর্মি অফিসার্সগুলো এত ভালো, এত ভালো। আমার সাথে কত সুন্দর কথা বলছিলেন। একজন অফিসার আছেন যার বেস ক্যাম্প ছিল আমাদের বেঙ্গলে, উনি বলছিলেন বর্ধমান, আমাদের আলাদা আলাদা আরও অনেক জায়গা। তো বর্ধমান আমার কাছে, তো সেই হিসাবে আমরা কথা বলছিলাম। খুব ভালো লাগছে এখানে এসে, মানে ধারণা করতে পারছি না। আর এই ট্রেনটা কিন্তু ছাড়বে 4:50-এ, ঠিক আছে, 55 আছে ট্রেনটা, 50-এ ছাড়বে। তার আগে কিন্তু গেট খোলা হবে, তখন আমি ভিতরে এন্ট্রি করতে পারবো এবং দেখাতে পারবো ট্রেনটা কীরকম। অবশ্যই এটা স্পেশাল ট্রেন, এটা ওই এক সময়তেই ছাড়া হয়, কিন্তু তার আগে 4টে ট্রেন আছে দিনে। ভোর সকালে আছে কিনা জানি না, তবে 11:30, 1:30, 3:30, তারপরে এখন একটা এসেছে আবার। ঠিক আছে, তো ওগুলো হচ্ছে লোকাল ট্রেন। 20 টাকা দিয়ে আপনারা যেতে পারেন শ্রীনগর, খুব ভালো। এই ট্রেনটা যখন ছাড়বে, ট্রেনটা কিন্তু খুব বড় না। এখানে একটা বগি আছে, মানে 1, 2, 3, 4, 5টা, মাত্র 5টা বগি নিয়ে এই স্পেশাল ট্রেনটা তৈরি, যেটার টিকিট কেটেছি 400 টাকা করে দুজনের। তো 20 টাকার ট্রেন এবং 400 টাকার ট্রেনের ডিফারেন্ট, তার কারণ হচ্ছে সিট এবং এই যে ভিউ, এই যে বন্দে ভারতের মতো দেখতে পাচ্ছেন উইন্ডোগুলো। এই ট্রেনটা ছাড়বে, এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়টা, এই ট্রেনটা ছেড়ে এন্ট্রি করবে একটা টার্নেলে। ওই টার্নেলটা 10 কিলোমিটারের টার্নেল। আর এই পাহাড়টার ওপারে যখন পৌঁছাবে, টার্নেলের ওপারে যখন আমরা পৌঁছাবো, তখন কিন্তু শুরু হয়ে যাবে কাশ্মীর ভ্যালি। ঠিক আছে, তো আমরা কাশ্মীর থেকে শুধুমাত্র 10 কিলোমিটারের দূরত্ব আছি। তো এটা হচ্ছে লাস্ট এরিয়া জম্মুর। তো আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে এন্ট্রি করবো, কারণ অলরেডি 4 ঘন্টা ধরে আমরা বসে আছি। কিন্তু এর মধ্যে অনেক মজা করেছি আমি। আসার ট্রাভেলের ভিডিও একটা আলাদা, 7টা ল্যাঙ্গুয়েজ ক্রস করে এসেছি আমরা জম্মুতে। এবং জম্মু আসার পর এখানেও আর কি জম্মুর ল্যাঙ্গুয়েজ, কাশ্মীর এখন ঢুকবো, কাশ্মীরের ল্যাঙ্গুয়েজ। তো নিজের দেশে একটা আলাদা দেশের মতো ফিল হচ্ছে এখানে এসে। ঠিক আছে, আর এটাও আমি জানলাম যে এখানকার মানুষ যখন ওদিকে যায়, ওদেরও নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়, ওদেরকেও কিন্তু ওখান থেকে সিম নিতে হয়। ঠিক আছে, এটাও আমি জানলাম। পাঞ্জাবের পর থেকে কিন্তু নেটওয়ার্ক থাকে না পাঞ্জাবের কিছু এরিয়া থেকে। তো এটা ওনাদের জন্য, কারণ কিছু কাশ্মীরি মেয়ে ট্রাভেল করছিলাম, মেয়ে এবং ফ্যামিলি, তাদের থেকে আমি জিজ্ঞাসা করে এটা জানতে পারলাম। তো এখন আমি এন্ট্রি করতে যাচ্ছি। মানে দুজনের সিট আছে 29-30। হ্যাঁ, বাসেও এরকমই ছিল 29-30। দেখিস এই লোকটা প্রচুর বাজে, আমাকে বললো 29-30 মানে এই সিট, এই সিট। ঠিক আছে, উইন্ডো সিট আমাদেরকে দেয়নি। ও এই পুরো বগিটাই কিন্তু ওপেন লাগছে, এখানে কিন্তু কভার করা আছে। আচ্ছা, এখানে মুখোমুখি বসার সিটও আছে, এই যে ট্রেন ঘোরানো আছে এদিকে, সাথে এখানেও একটা ঘোরানো আছে। সি দেয়ার ইজ ওয়ান কি, ইয়া নো দেয়ার ইজ কি, সি দেয়ার, হিয়ার ডাউন হিয়ার, ইয়া need to press and move. এই যে নিচে একটা পায়ের চাপার আছে, ওটা চেপে যা সিটটাকে এইভাবে ঘোরানো যাবে। এবার আপনারা চাইলে ওইদিকে মুখ করেও বসতে পারেন। তো ভাই আমরা সিট ঘুরিয়ে নিয়েছি। আমি তো বন্দে ভারতে খুব চেষ্টা করেছিলাম, কিন্তু এইখানে ইভি কোচে হয়ে গেল। আমরা সিট ঘুরিয়ে নিয়েছি এবং এই ট্রেনটা এই মুখেই যাবে, তো ঠিক আছে এই সিটটা।
এই কি সুন্দর ড্রয়িং করা আছে কাশ্মীর স্টাইলে, ওপরে মিলিটারি প্রিন্ট। আর এই দেখুন পুরো একবারে জানলাটা কভার করতে পারছি আমরা। তো ট্রেনের টাইম কিন্তু একদম পাক্কা সময় ছেড়ে দিল, ঠিক আছে। আর সব থেকে মজার বিষয় সে হচ্ছে যে এই ট্রেনটা এখন একটা টার্নেলে এন্ট্রি করবে এবং 10 কিলোমিটার পর সেটা টার্নেল থেকে বেরোবে এবং ওইটাই থেকে শুরু হয়ে যাবে কাশ্মীরের এলাকা, কারণ এটা হচ্ছে জম্মুর এলাকার লাস্ট পর্যায়ে বানিহাল। তো এখন আমি টার্নালের ভিতরে পৌঁছে গেছি। এই টার্নাল থেকে বাইরে বেরোলেই কিন্তু শুরু হবে কাশ্মীরের ভ্যালি, মানে ওয়াদি। আমি আর অপেক্ষা করতে পারছি না। বাকি এই যে ট্রেন চারিদিকে কিন্তু পর্দা টর্দা তুলে দিয়েছে, আর ওপরেও কিন্তু আকাশের দিকে দেখা যায়। তো এই বগিটা সত্যি খুব অসাধারণ, দেখা যাক ভিউয়ে কেমন লাগে। এই একটা বগি কিন্তু ইভি বগি, যাতে এইরকম সিট এবং এইরকম সিকিউরিটি দেওয়া আছে, এবং একদম ফ্রন্টের সিটে কিন্তু ওখানে একজন সোলজার বসে আছে সিকিউরিটির জন্য। আর যেহেতু এটা ট্যুরিস্ট ট্রেন, মানে স্পেশাল ট্যুরিস্ট বগি, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু একটা দুটো তিনটে এলইডি, ওদিকেও তিনটে, আর এদিকে লাস্ট। তো এখানে সূচনা দেওয়া হচ্ছে, সাথে টয়লেট আছে, ওই যে গেট আছে, গেট থেকে এখানে আসার মাঝখানে কিন্তু আমি আমার ব্যাগপত্র রেখেছি, ঠিক আছে। ওখানে আমাদের ব্যাগপত্র রাখার বড় একটা কমপ্লেক্স করে দেওয়া আছে স্টেপভাবে। এই যেখানে দেখুন কী করছে ভাই, উঠে দাঁড়িয়ে তারপরে এটাকে ঘুরিয়ে তারপরে ঘুরিয়ে করতে হয়, ঠিক আছে। এত পাকা, এদের জন্য প্রপার্টিগুলো নষ্ট হয়। আমি যেখানে বসেছি আমার সিটের ঠিক এই জায়গায় এক জায়গায় মানে কিছু একটা ঠুকে ভাঙা এরকম কাঁচের অবস্থা আছে, ঠিক আছে। মানে এদেরকে কে বোঝাবে, আমাদেরকেই খেয়াল রাখতে হবে। কে খেয়াল রাখবে? নাহলে এত সুন্দর জিনিস পাবো কোথায়? বিদেশের মানুষ বিদেশের জিনিস খেয়াল রাখে, আমাদের মানুষ আমাদেরকে খেয়াল রাখতে হবে। তার জন্য তো মানুষ আসে দূরে ছুটে যে দেখি, ঠিক আছে। এসে গেছে। ওয়াও ওয়াও ভাই, এটার জন্যই আমি অপেক্ষা করছিলাম। জাস্ট টার্নাল পাল্টাতেই কিন্তু এদিকে বরফ দেখতে পাচ্ছি। তো এই যে এবার থেকে শুরু হয়ে গেল কিন্তু কাশ্মীর। তো এর আগে কিন্তু আমরা জম্মু পর্যন্ত ছিলাম, বানিহাল হচ্ছে লাস্ট স্টপ, তার জন্য আমি আর কি এখানে এসে দাঁড়িয়েছিলাম, ভাই নিতে হবে। তো এই দেখুন ওপরেও কিন্তু এই যে স্ক্রিনে আকাশ দেখা যাচ্ছে, যখন স্নোফল হয় তখন কিন্তু আরও সুন্দর দৃশ্য। স্নো যখন পড়ে এর ওপরে কিন্তু কাছে দেখা যাবে এবং স্নো সরে যাবে, সেই দৃশ্যও দেখা যায়। তো কাঁচের কালার কিন্তু দুরকম, এখানে আকাশি কালার, ওখানে সাদা কালার। আর ওদিকেও পুরো উইন্ডোগুলো দেখুন, পুরো বগিটা মানে মনে হচ্ছে যে ওপেন এরিয়ায় বসে আছি, মানে পুরোপুরি ফাঁকা। পাহাড়ি ঘরগুলো কিন্তু একদমই আলাদা, এবং এতে চিমনি লাগানো আছে, মানে চিমনি থেকে ধোঁয়া বেরোচ্ছে। এই যে এখানে দুটো চিমনি ওপরে, প্রত্যেকটা ঘরে কিন্তু চিমনি লাগানো আছে। এখানে যে বরফগুলো পড়ে আছে এগুলো 1 মাস আগের, কারণ এই এলাকা পুরোই বরফে ঢাকা ছিল। এখন পুরো বরফ শুকিয়ে গিয়ে মাটি বেরিয়ে গেছে, মানুষ চাষাবাদ করছে। তো এই হচ্ছে কাশ্মীরের ঘরের ডিজাইন। এটা একটু নর্মালি লাগছে, বাট ওরা তৈরি করছে। এই যে এইরকম ঘর কিন্তু সারি দেখতে পাচ্ছে, আর প্রত্যেকটা ঘরে চিমনি লাগানো আছে ভাই। এই হচ্ছে লক। আর বলতে হবে না যে আমি এখন কোথায় আছি, তার কারণ আপনারা বুঝে যাবেন। এইটা হলো গিয়ে, এখানে হ্যাঙ্গার আছে 3টে, এখানে একটা ছোট্ট ফ্যান দেওয়া আছে, নো স্মোকিং। এখানে কিন্তু মানে প্লাস্টিক বোতল জিনিস একদম ফ্লাশ করা মানা, ঠিক আছে। ফ্লাশ আছে এখানে, টিস্যু, হাতল, সাথে একটা কিন্তু জগও দেওয়া আছে নিচে, মানে কোনো রকম সমস্যা হলে। আর এখানে একটা হাতল দেওয়া আছে যাতে ধরে বসতে পারে মানুষ যখন যাবে গাড়ি। এখানে একটা এক্সস্ট আছে, এখানে টাওয়াল রাখার জায়গা আছে, এটা প্রেস করলেই নিচে দিয়ে হ্যান্ড ওয়াশ বেরোবে। অ্যান্ড সব থেকে এটা ভালো জিনিস, এই হচ্ছে বেসিন। এই মিররটা, এই আয়নাটা আমার ভালো লাগলো, মানে লাইটের সাথে, ঠিক আছে। তো আমি ওয়াশরুমে এসেছিলাম, আমার ওয়াশরুমের ভিডিও করার কোনো মোটিভ ছিল না, বাট ওয়াশরুমে আসার পর দেখলাম যে ভাই এত সুন্দর ডেকোরেশন, ছোট্ট মতো ফ্যান, তো খুবই সুন্দর লাগলো আমার এটা, দারুণ। কম্পার্টমেন্টের সাথে সাথে বাথরুমে অসাধারণ। অ্যান্ড এদিকে মার্বেল, এটা রিয়েল মার্বেল, ঠিক আছে, যে যেরকম পেপার মারা হয় সেরকম না, এটা রিয়েল মার্বেল।
ওকে ওয়াও আমি বাহ এসে গেছি বস। কাশ্মীর কাশ্মীর ভাই কাশ্মীর কাশ্মীর করে চেল্লাচ্ছিলাম, ছোটোবেলার স্বপ্ন, এই প্রথমবার পা রেখেছি। দেখো দেখছি হোলি দিয়ে রিয়া ভাই নামতেই একবারে মানে আমাদের কম্পার্টমেন্টে তো হিটার লাগানো ছিল ঠিক আছে, ওখান থেকে জাস্ট নামতেই একবারে লেগে গেল ঠান্ডাটা ঝাঁ করে হাতে নাকে। ভাই কেউ নেই এখানে, পুরোপুরি চুপচাপ, আমি কথা বলছি আমার কথাই আমার কাছে আসছে এরকম। তো এখান থেকে আসবে একজন আমাদেরকে পিক আপ করতে, সেটা হচ্ছে আমার সাথে যিনি এসছেন ওনার একটা বন্ধু এখানকার লোকাল, তো আমাদেরকে ওয়েট করতে হবে এখানে। এই যে এখানে ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগানো আছে, একবার দেখুন কি সুন্দর হাওয়ার সাথে এটা একদম স্লো মুভে আর কি হয়ে যাচ্ছে। এটা আমার কোনো ক্যামেরার কারিগরি না, এটা রিয়েলি ওরকম হচ্ছে। যদি দেখাই জুম করে দেখুন একবার, এর মুভমেন্টটাই একবারে নর্মালি আর কি এটা মুভ করছে। এই যে ইনি আর বন্ধুর সাথে দেখা করে নিয়েছেন, আর এখানে ডাল লেকের জন্য ডাইরেক্ট গাড়ি যাচ্ছে। Her name is Rafikia. Okay, Rafikia. She's from West Bengal. Oh, he's Gul. Gul. Yes, Gul. Hi, nice to meet you. Nice to meet you. Gul means flower, no? Yes, exactly. Yeah. ও আমরা গাড়িতে বসে গেছি, এবার গাড়ি যাবে এখান থেকে, কিন্তু পুরো ডাল লেকের জন্য গাড়ি যাচ্ছে, বাকি অটোও দেখতে পাচ্ছি। Cold here, huh? এখানে অটো দাঁড়িয়ে আছে, অটোরাও অন্য জায়গায় যাবে যদি আপনারা বলেন এসে। But temperature, it is plus temperature right now. It was just before 1 week. It was -4, 3. তো এখন আমরা হোটেল যাওয়ার পথে রাস্তায় দাঁড়িয়েছি। এই যে আমার ফ্রেন্ডের ফ্রেন্ড মানে বন্ধুর বন্ধু, সে আমাদেরকে চায় খাওয়াতে নিয়ে এসছে। এই জায়গাটার নাম বলা হয় চায় সায়, ঠিক আছে। তো এখানে অনেক চা ক্যাফে আছে এবং সাথে এটা কাঠের ব্রিজ দিয়ে আমরা এখন যাচ্ছি, যেটা কাঠের ব্রিজ পুরোপুরি। এখানে ছোট ছোট স্টল বানানো আছে, এটা খুব ফেমাস। আর এটা মানে একদম জিরো ব্রিজের কাছাকাছি। There's a boat house. It's not for tourists. Oh, People stay there. people stay there. Ah, It's not more. okay, nice. The bigger one, they are tourists. ও ভাই এখানে তো সুন্দর সুন্দর ক্যাফে করা আছে, এখানে আবার চেয়ার দেওয়া আছে। বাহ, এখানে মানুষ বসে আছে ছোট মতো জায়গায়। River name is Jalam. জালম রিভার। তো ওই ওপরে কিন্তু একটা মন্দির দেখাচ্ছে, এখানকার কাশ্মীরের ফেমাস মন্দির, যেটা 5000 বছর পুরনো। আর এদিকে যে ক্যাম্পটা দেখা যাচ্ছে, মানে এই যে পাহাড়টা আমি দেখাচ্ছিলাম না, পাহাড়ে অনেক লাইট দেওয়া আছে, এটা আসলে আর্মি বেস ক্যাম্প, আর সবথেকে ইম্পর্ট্যান্ট ক্যাম্প, যেটা হচ্ছে গিয়ে এখানে সব সময় মানুষ মানে আর্মি অফিসাররা দেখাশোনা করে। এখান থেকে কিন্তু মানুষ সবসময় নজর রাখে এখানকার কি চলছে হালচাল। তো আমার বোধ হয় এখানকার নেটওয়ার্ক এই জন্যই আলাদা, তার কারণ হচ্ছে কিছু একটা প্রবলেম হলে পুরো কাশ্মীর জম্মুর নেটওয়ার্ক উড়িয়ে দিলে ওদিকে কারোর সিম কাজ করবে না, আই থিঙ্ক এরকম কিছু একটা। ভাই কেন লাইট দেওয়া আছে মুখ বরাবর? 0 ইন 0 লিটল হার্ট 0 ইন 0, কারণ হচ্ছে গিয়ে এই ব্রিজটাকে বলা হয় জিরো ব্রিজ, যেখান দিয়ে আমরা আসলাম। তার কারণ হচ্ছে গিয়ে এখানে একটা পয়েন্ট আছে, মানে গোল চক্কর যেটা আমরা বলে থাকি, সেটা এখানে একটু সরে গিয়ে হয়েছে, যার জন্য এখানটার নাম ছিল জিরো, কারণ এটা গোল তো জিরোর মতো দেখতে, সেই জন্য। বাকি এই হচ্ছে চায়ের জায়গায় এসেছি আমরা। আর ওই যে ব্রিজটা দিয়ে আসলাম ওখানে কিন্তু কফি পাওয়া যায়, আর সুন্দর সুন্দর ক্যাফে আছে, সিটও করা আছে, আপনারা বসে দারুণ এনজয় করতে পারেন, এরকম একটা ব্যাপার। এটা হচ্ছে হোটেল ল্যাভেন্ডার, আমরা পৌঁছে গেছি। ভাইয়াটা মানে আমার বন্ধুর বন্ধু, উনি আমাদেরকে পুরো এখানে একদম দরজার কাছে ড্রপ করিয়েছেন, ঠিক আছে। এখন আমরা ভিতরে যাচ্ছি। ভাই 1000 টাকা এক রাতের জন্য, থ্যাংক ইউ। তো এখন আমরা যাচ্ছি রুমের ভিতরে। রুম আমাদের আপডেট হয়েছে, তার কারণ আমাদের 1000 টাকার রুম ছিল, 1300 টাকা দিয়ে আমাদেরকে ভালো একটা রুম দিয়েছে। ওয়াও, নাইস। How are you? ওয়াও, ভাই 1 ঘন্টা প্রত্যেক দিন কারেন্ট থাকে না এখানে, আর এটা ব্যাটারিতে চলছে दोनों। हाँ जी, आपका क्या नाम है? शौकत। वाह, नाइस नेम। Rafikia. Rafikia. Nice to meet you too. This is also YouTuber. Oh, really? YouTuber है आप? Wow. What is your channel? अभी बहुत कम है। कोई ना, आप कर रहे हो यही बहुत बड़ी बात है। हाँ जी, শুক্রিয়া। ছেলেটা লজ্জা পাচ্ছে, বলছে আমার অনেক কম সাবস্ক্রাইবার আছে এরকমভাবে। ওকে,
এই হচ্ছে বেড, এখানে কিন্তু কম্বল দেওয়া আছে খুব সুন্দর, সাদা চাদরের সাথে একটা মোটা কম্বল, সাথে আবার একটা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, টিভি আছে, এসি গরম করার জন্য। এদিকে একটা আলমিরা রাখা আছে, ছোট ড্রয়ার, ভালো রুম, সুন্দর। ইয়া ও ভাই কত বড় বাথরুম, ওখানে ফোয়ারা আছে, গিজারও লাগানো আছে, খুবই সুন্দর আর প্রচুর ক্লিন। বাহ দারুণ, সস্তায় এত ভালো রুম পেয়ে গেছি। তো এখন কিন্তু আমাদের বেড রেডি হচ্ছে, আর সব থেকে বড়ো কথা হচ্ছে এখানে ইলেকট্রিক কম্বল দেওয়া হচ্ছে। তো আমি এটা শুধু অনলাইনে দেখেছিলাম, ইন্টারনেটে দেখেছিলাম, আজ প্রথমবার চোখের সামনে দেখছি। তো ওটা বিছিয়ে দেওয়া হলো, তারপরে একটা নর্মাল একটু হালকা কম্বল দেওয়া হচ্ছে। ये कैसे ऑन करते हैं? लाइट आएगी ना, हाँ तो मैंने यहाँ प्लग लगा के रखा है। अच्छा हाँ, यहाँ लाइट जलेगी, हाई पे रखा है मैंने, ठीक है। अच्छा अच्छा यहाँ लाइट जलेगी, हाँ तो फिर उसके बाद जब ये गर्म हो जाएगा ना हाँ अच्छे से, हाँ तो इसको निकाल देना है, আচ্ছা আচ্ছা। अनप्लग कर देना है। তো এখন আমরা যাচ্ছি ডিনার করতে, আর সব থেকে এই ডিনারটার মজাদার তার কারণ হলো কাশ্মীরি নিউ ফ্যামিলির সাথে ডিনার করতে যাচ্ছি, আর প্রথমবার আমি কাশ্মীরের ঘরোয়া অরিজিনাল খাবার খাবো এবং কাশ্মীরি ফ্যামিলি দেখবো আর আপনাদেরকেও দেখাবো। তো চলুন যাওয়া যাক। 1 hour later. তো এখন আমরা চলে এসেছি এখানে, এই যে আমাদের নতুন ফ্যামিলি, কাশ্মীর ফ্যামিলির সাথে দেখা করতে। No problem. Here only. ওয়াও, ও ভাই প্রথমবার আসছি। These are the small rooms. And Okay. this is the hall. Probably always made in the Kashmiri wooden paneling. ও ও ভাই, Kashmiri paneling. Yeah, wooden paneling. Right. তাহলে কাশ্মীরের কিন্তু উডেন পেলিং, কাঠ Here কাঠ nobody দিয়ে is তৈরি। living now. Nobody is দেখুন here. কার্পেট This is just বিছানো for আছে the- এখানে। Yes, we are Okay. living upper. সিঁড়িতেও কিন্তু কার্পেট বিছানো আছে ভাই, চারিদিকে কার্পেট বিছানো আছে। This is my daughter. আসসালামু আলাইকুম। Hey, salam, hello. আসসালামু আলাইকুম। Utho, upar utho. ওয়ালাইকুম আসসালাম। Hey, Shikan, my friend. How are you? Shikan? This is my daughter. मेरा हाथ में थोड़ा थोड़ा ठंडा है मेरा। वालेकुम अस्सलाम, क्या नाम है आपका? Aisha. अलीसा। वाओ Nice to meet you. अलीसा, how are you? Wow, you're so cute, both of you. Okay, do study. Sorry for disturbing you guys. भाई छोटे छोटे बच्चा सुंदर सुंदर। अस्सलाम वालेकुम। हाँ जी, कैसे हो आप? Sit, ma'am. Come this way. Oh, nice, Sit yeah. here. Oh, thank you. Making us warm. She's the Yeah. coldest. ভাই আসতেই ব্ল্যাঙ্কেট দিয়ে দিল, অলরেডি মোটা কালিন বিছানো আছে। ও হিটার অলসো, ও মাই গড, We booked the hotel. ইয়া Nicely. ও মাই গড। Here, No, bathroom. I think it's not needed, boy. It's fine. No problem. ভাই কি সুন্দর সাজিয়ে রেখেছে ঘরটা। That bedroom is Ejaz's bedroom. ওকে Yes. Oh, My Ejaz, okay. younger brother's He's come bedroom. later, huh? This is here. This is actually my mom's room. ও ওকে She is not here. ওকে, She's in Chennai. চেন্নাই। Yeah, she's ওকে in Chennai only. Okay. Because my sister is living there, ও and by winter there she's getting some ইয়া নি পেন্স। knee pains and Yeah. all. That's why we send her. ভাই এদের পর্দাটাও কিন্তু একদম নরম। Everything is your product, huh? Means Like you're selling. like kind of those stuffs, but we buy it from outside only. আচ্ছা, These are the handloom items. ইনি ধীরে ধীরে কিন্তু এখানে শুরু করেছেন, ইনি অনেক টুরিস্টকেও কিন্তু গাইড করে থাকেন এরকম ধরনের। ভাই কম্বলের সাথে আবার হিটার দিয়ে দিয়েছে। Fire is better. I think. নো নো ইটস ওকে ইটস ওকে। Winter time, different. Different Okay, okay. curtains. You keep it inside. Exactly. We're taking like these jackets, Ah. coats, and all. Ah. We closed these for 6 months Yeah. in summertime, and winter time we just close these kind of stuffs and taking In out. summer, don't need this. Will make a heat now. And here, nowhere in India, you will see only one thing: the secretariat. Secretariat, you know, assembly. Yeah. Secretariat. They shifted. The summer capital of Kashmir is Srinagar. Okay. And the winter capital. Ah, winter, really?
They're going Jammu. Right? Jammu. Right Oh. now the sector. Yeah. Everything is year. changed in 6 months. Oh. Here in the Kashmir, Ah. here are 4 kind of seasons. One is the summer, Okay. another is winter. Then coming after February, you will see the spring. Everywhere spring. you will see the flowers. Oh. The tulip garden will open in March. Tulip. Then it comes autumn. In autumn, you can see the brown Kashmir. In winter, you can see the white Kashmir. Wow. In summertime, you can see the green Kashmir. Oh. And in springtime, you will see the colorful Kashmir. Oh, wow, That nice. is the main thing in Kashmir. Amazing. I always give suggestion to my customers. Always, whenever you come to Kashmir, you come 4 times. 4 times, yeah. 4 times you have to come. Yeah. And 4 Every seasons. time is Different. totally different. Different. First, you will like to have tea. Yeah, sure. Tea first, then later dinner. Okay, come. This is our small come, come. ও পর্দাও খুব সুন্দর See, কম্বল ও we ये mostly, कश्मीरी डिजाइन है yes, these are the copper. Copper. We mostly the time we don't use steel ones. We use अच्छा copper, Silver. Yeah, copper kind of. This is copper, everything copper. Copper. Everything. ভাই Like these kind of শীতকালে stuff. কপারের Very জিনিস beautiful এনারা kitchen you ব্যবহার have. করেন আর খুব সুন্দর কিচেন ভাই প্রত্যেকটা জিনিসের ডিজাইন করা আছে এই দারুণ লাগছে দেখতে মানে পানের টকরি ছোট জগ Only everything will be served. ওদিকে in একটা these kind লোটা of- ওদিকে একটা স্লিপচি ভাই হাত ধোয়ার স্লিপচি ওখানে তো এখানে কিন্তু ছেলে মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা ছেলে সবার জন্য কিন্তু আলাদা আলাদা এখানে করা আছে এটা হচ্ছে বাড়ির কর্তা তার এবং এগুলো বাচ্চাদের আলাদা আলাদা ছেলে মেয়ে বউ থেকে শুরু করে সবার আলাদা আলাদা পাত্র আর এদিকে হচ্ছে মেহমান এলে আর কি যেগুলো সার্ভ করা হয় সেই হিসাবে বাট এই ডিজাইনটা দেখুন আরে ও এদিকে কাপলেট কিভাবে সাজানো আছে মা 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 তোমার ড্রিম এখানে দেখো এটা আমার মায়ের খুব শখ আমার মা চায় যে এভাবে সাজিয়ে রাখবে দেওয়ালে ঠিক আছে সো ইটস অ্যামেজিং Yes. Huh? Oh my gosh. Wow. This is nice. Oh, brother room. Yes, this is my younger brother room. Younger brother room. His bedroom, my bedroom, my mom's bedroom. Okay. That's it. Because we are the 2 brothers only here. Okay. My mom and family. So it's very nice. Oh my Now we god. are having 4 more rooms. Okay. You saw 2, one saw, you saw. There are 3 more rooms. Everything is perfect. So Not cute for ভাই use. একে ছোট্ট তানিশার মতো দেখতে This is your home. Okay. Be comfortable. Sure. Wherever you want to go. Sure. Don't worry, huh? You don't have to ask me, Sure. okay? Yeah. This is your own home. Sure. So beautiful. Yeah, so beautiful. Oh my god, I never thought I will come any Kashmiri home, no? ভাই উনি সবার রুম দেখিয়ে দিলেন না সব থেকে ভালো লাগছে ওই যে বাসনপত্র এগুলো দেখার পর আমার মা আমার এবার প্রাণ খেয়ে নেবে যাকে বলা হয় এই খুব সুন্দর আর সব থেকে মেন কথা এখানে আবার একটা এই যে গরম ব্যাগ দিয়েছে ওয়াটার বটল হিট বটল ওয়াও See, Bonnie, I will explain you about this. Oh yes. Oh yes. You know, this is the gown. Actually, in winters, before 20 to 25 years, the people they don't use these kind of jackets. Okay. That time they use this one. What is the purpose of this one? Actually, nobody will explain you. Okay. But I will tell you. See, Okay. when you wear like this, you close the zip. After that, there is a fire pot. Yeah. I will show you Yeah, now. My wife is preparing. I told her, just prepare for them. Okay. We use it to put it that pot inside. Oh, and sit I it. will show you. Yes. That is the purpose. It is very It's making bigger. hot. It Okay, is very okay. bigger and always the. Oh, okay. I will show you that pot also. Yeah, sure. That's going to prepare. I told her. What is the name of this dress? This is called a farron. Parrot. Farron. Parrot.
Ferran. Ferran. H-E-R-A-N. Ferran. তো উনি এই ড্রেসটা দেখা যায় যে কেন হয়, ঠিক আছে, এটা তো হচ্ছে উনি একটা পটে যেরকম দেখাচ্ছে মানে দেখা যায় আর কি, একটা পটের ভিতরে কয়লা রেখে জ্বালিয়ে এবং তার ধোঁয়া যে বের করা, যেমন করে আমরা ধুনো বা অন্য জিনিস বানাই না, সেইভাবে এরা গরম জিনিস বানায় এবং এভাবে জামাটাকে কভার করে বসে থাকে, তো গরম মানে করার জন্য বডিকে। তো ওটা দেখাবেন উনি কিছুক্ষণ পর, তো আমরা দেখবো অবশ্যই। বাকি এখানে এসে ভাই দারুণ লাগছে, মানে অনেক কিছু জানতে পারছি, খুব সুন্দর। আর এখানে 4টে ঋতু আছে, 4টে ঋতুতে আলাদা আলাদা জিনিস, তো দারুণ ব্যাপার। No need electricity, anything, because that time very less electricity before 15-20 years. Yeah. It was very trouble in Kashmir because of the snow. The line is getting cut and all. Yeah. That's why they use it like this. Okay. This is our traditional dress. Okay. In Kashmir, this is the traditional dress. For women is different. For gents is different. And nowadays, because of the fashion and all, now it comes Same, with yeah. work and all for ladies. Okay. But same. But same. The purpose is this one only. This is made of This is made of wool. sheep. Sheep wool. Yeah, sheep wool. Right. This is Like made how of- much it will cost normally if you buy outside? It starts from 800 till 2000 rupees. Right? That's it. Oh. Yeah, that's it. এখানে কিন্তু বেতের বোনা একটা Kangri, this is কাংড়ি, Yes. বেতের বোনা আছে, ভিতরে মাটির হাঁড়ি এবং মাটির সরার মধ্যে দেওয়া আছে কয়লা, আর এটাকেই কিন্তু ভিতরে রেখে ওনারা বসেছিলেন। তো উনি বললেন যে কেন এই ড্রেসটা তৈরি করা হয়েছিল, আগে কারেন্ট ছিল না বা কারেন্ট চলে যেত, তখন ওনারা এটা তৈরি করে এই ড্রেস পরে ভিতরে বসতেন শরীর গরম করে রাখার জন্য। এটা সত্যি কিন্তু প্রচুর গরম, খুবই সুন্দর। হোয়াট ইজ নেম অফ দিস? This is the mat. Mat, This okay. is for the tea mat. লাইক এ ট্র্যাডিশনাল নেম? Traditional nail. This is called the carpet. Actually, Kalin we are called like Kalin. this. Kalin like that. ওকে। তো আমাদের ওখানে কিন্তু দস্তরখানা বিছানো হয়, এখানে কিন্তু কালিন বলছেন। আর সাথে এই কার্পেটটা খাবারের জন্য, মানে ডিফারেন্ট আছে, আলাদা খাবারের জন্য। This is only for the tea. ও, এটা কিন্তু চায়ের জন্য বিছানো হয়েছে। for the chai. ভাই আমাদের কাছে তো অল ইন ওয়ান থাকে। For this food, there is a dastarkhan. ইয়া দস্তরখান, Dastarkhan দ্যাট is হোয়াট আই এম different. টেলিং। This is the salt tea. You say namak tea? Yes, namak tea. We say actually in Kashmiri, noon chai. নুন। Yes. ও, ইউ অলসো টেল নুন? Noon, yes. উই বেঙ্গলি অলসো সে নুন। Yes, Bengali and Punjabi also. Yeah. Yes, Punjabi also. ওয়াও। This is noon chai. And this is our bakery here. In Kashmiri, you won't see anywhere. তো এখানে কিন্তু খাবার দেওয়া হয়েছে, এটা হচ্ছে নুন চা দেওয়া হয়েছে আমাদেরকে, এবং নুন চায়ের সাথে আলাদা আলাদা জিনিস, আর এটা হচ্ছে গিয়ে বিস্কুট এবং কিছু নোনতা খাবার, বোমা টাইপের জিনিস, তো এরকম ধরনের। আর সাথে এইখানে হচ্ছে চা, সাথে বাটার দেওয়া আছে, এখানে ঝুড়ি ভাজা, আর এখানে মুগ ডাল, আর সাথে এখানে অনেক ড্রাই ফ্রুটস, ভাই বাদাম, কাজু, বেরি, ঠিক আছে, অনেক কিছু দেওয়া আছে, তো খুবই সুন্দর। She will say, I'm done already. So you want You have to eat a lot today. তো দারুণ লাগছে, মানে অনেক দিন পর এরকমভাবে সাজিয়ে খাবার পাচ্ছি। আর সব থেকে ভালো লাগছে যে স্টাইল একই ধরনের, মানে আমি যেটা ভাবি যে আমাদের ওখানে যেটা হয় এখানেও হয়, এবং এখানে নুন চা বলা হয়, এটাও তো শুনে আমি পুরো অবাক হয়ে গেলাম। তো খুবই সুন্দর ভাই, এগুলো দেখার পর মা প্লিজ আমাকে জিদ করবে না যে এরকম জিনিস চাই। No, you can. But I didn't put. I told no, don't put. this one? Yes, by grind, then put it inside. Okay. Coconut also we can. খুব put সুন্দর। also sometime. তো এখানে আমাদের হাত ধোয়ানো হচ্ছে প্রথমে, তো এখানে কিন্তু এই মেহমান নওয়াজি এখানে এইভাবেই করা হয়। এটা হচ্ছে নাড়ি, আর এটা হচ্ছে কাঁসা, যেটাই জল পড়ছে ওটা হচ্ছে কাঁসা, কিন্তু আমাদের ওখানে বলা হয় ছিলিপচি, আর এটাকে বলা হয় জগ। This is in Kashmiri we call it tashnari. নাড়ি। তো উনি এসছেন, উনি এনার ভাই। হ্যালো, হাই। ও নাইস। This is totally Kashmiri. Yeah, Kashmiri. it's called Kashmiri kebab. You might have seen this kind of same kind of food, but it's in a Kashmiri version. And in the middle, that is called methi. Methi. It's actually not vegetable methi. Okay. It's made out of mutton actually. ও আমাদের খাবার এসে গেছে ভাই। এটা হচ্ছে প্রথমে ওনারা সার্ভ করেন, এটা হচ্ছে কাশ্মীরি একটা খাবার রেসিপি, যেটা সবাইকে দেওয়া হয় লাইক মেহমান আসলে। তো এই যে এটাকে বলা হয়
the stomach. এখানকার ভাষায় মেথি, কিন্তু এটা মেথি না, এটা হচ্ছে গিয়ে নালি। এই যে দেখুন পেটের যে নাড়ি ভুঁড়ি আছে, সেই নাড়ি ভুঁড়ির এক ধরনের জিনিস, সেটাকে কেটে টুকরো করে আর কি। Yalnız kokulu yodi baki tulo seti bir an gilas atsı. Can I eat like this? Nice. Yeah, definitely. You want anything? No. भाई सुंदर सुंदर टेस्ट, बहुत अच्छा टेस्ट है इसके। हाँ, ये होता है।